महिला हकले लाभ करিব 85000 টাকা পাঁচটা কই শর্ত বান্ধি দিছে হিমন্ত বিশ্ব শর্মা সরকারে বিহুর সময়তে মাগ বিহু যেটো সমাগত বিহুর সময়তে রাজ্যৰ লাখ লাখ মহিলার একাউন্টত সোমাব 85000 কই টাকা প্রপত্র পূরণ করি লাভ করিব সেই ধন কেনে ধরনে আবেদন করিব বিস্তৃতভাৱে আপোনালোকক এই মুহূর্তত জনাব राज्य सरकार महिला लाभ 85000 कोटि टका मुख्यमंत्री हिमंत विश्व शर्मा राज्य महिला लाख लाख महिला सूखबर कहते 85000 कोटि टका लाभ एक क्षेत्र पांचटा शर्त बांधि दिछे हिमंत विश्व शर्मा सरकार राज्य लाख लाख महिला एकाउंट सोम 85000 कोटि टका प्र पत्र पूरण कर लाभ धन फर्म फिल आप करे अपनी आवेदन कर पिछले धन लाभ धन लाभ लगे आधार लिंक थका सेविंग्स अकाउंट आधार कार्ड लिंक थको अपना सेविंग्स अकाउंट बैंक जी अकाउंट आज सही बैंक अकाउंटर सहित आधार कार्ड लिंक थको आत्मसहायक गोट फेडरेशन बैंक आदि आदिर डिफल्टर हम नीजे उपार्जन सृष्टिकारी कार्यकलाप जड़ित लगे जेनेरल ओबीसी एम ओबीसी क्षेत्र अधिक सन्तान नाला एस सी एस टी क्षेत्र चार अधिक सन्तान थका सकल विवेचित नब महिला प्रपत्र उल्लेख लगे सन्तान संख्या अपना कईटा सन्तान लड़ा छी कई उल्लेख लगे 39 लाख महिला पर्यात लाभ 85000 कोटि टका 16 जानुरी विहुर समय 16 जानुरी प्र पत्र पूरण कर लाभ धन राज्य आत्मसहायक गोटर महिला बृह घोषणा मुख्यमंत्री उद्यमिता अभियान आँचन अधीन लाभ धन प्रथम पर्यात दी 10000 टका सरकार फल प्रथम पर्यात महिला क्षुद्र व्यवहार करिबर महिला दी 10000 कोटि टका फर्स्ट फेज प्रथम पर्यात द्वितीय पर्यात 25000 टका दी जो 50% राज सहाय सरकार दी तृतीय पर्यात 50000 टका लाभ प्रतिगढ़ महिला और ये टकार सूद आपुनी दी नागे बहन कर खुद राज्य सरकार ग्रामांचलर जिस महिला आज महिला सबलीकरण उद्देश्य बृह घोषणा कर राज्य सरकार तरफ जीत कल दिन बम्प्रचार कर राज्य लाख लाख महिला 1 लाख 2 लाख नह 39 लाख महिला उपकृत हम मुख्यमंत्री उद्यमिता अभियान आँचन जरिए आसलते 25000 टका जी दिया हम के राज्य सरकार महिला लाभ तक बर्तमान समय उत्सुक महिला पांचटा शर्त आए पांचटा शर्त बांधि दिछे हिमंत विश्व शर्मा सरकार और पांचटा शर्त जो अपना सहित मिले तेहले आपनर एकाउंटो सोम 85000 टका प्र पत्र पूरण कर लाभ धन लाभ अपना कि थको लगे ये मुहूर्त जाना पांचटा शर्त कि आसिल आधार कार्ड लिंक थको अपना बैंक सेविंग्स अकाउंटर सहित आत्मसहायक गोट फेडरेशन बैंक आदि डिफल्टर हम नागरिक निजे एट उपार्जन सृष्टिकारी कार्यकलाप जड़ित लगे जिको काम उपार्जन हुआ जिको काम जड़ित लगे कास्टर क्षेत्र कैसो जेनेरल ओबीसी एम ओबीसी क्षेत्र अधिक सन्तान थको जी महिला जेनेरल कास्टर ओबीसी एम ओबीसी सी महिला कितक अधिक सन्तान थको जो बेसि सन्तान आज अपनी धन नपाय कि एस सी एस टी क्षेत्र कि प्रजोज्य हम आम सिविल कास्ट सिविल ट्राइबर क्षेत्र चारक अधिक सन्तान थका सक विवेचित नब एस सी और एस टी जो महिला चारक जिस आवेदन कर चारक अधिक सन्तान आसेक आँचन अधीन हितधिकारी हिसाब से धरा नहब महिला प्र पत्र उल्लेख लगे सन्तान संख्या जी फर्म एन थे फर्म उल्लेख लगे अपना बच्चा कईटा आपनर ला छी कि उल्लेख लगे 39 लाख महिला पर्यात लाभ এই 85000 টাকা 16 জানুয়ারি পৰা প্ৰপত্ৰ পূৰণ কৰি লাভ কৰিব এই ধন এমা এমা খুলি দিয়া হ'ব 16 জানুয়ারি পৰা আবেদনৰ বাবে এমা সময় দিয়া হ'ব ৰাজ্যৰ প্ৰতিটো আত্মসহায়ক গোটৰ মহিলালৈ এই
সুবিধা দিয়া হৈছে। মুখ্যমন্ত্রী উদ্যমিতা অভিযানৰ অধীনত এই ধন লাভ কৰিব পাঁচটা শর্ত আছে। জেনেৰেল ওবিসি এম ওবিসিৰ ক্ষেত্ৰত তিনিটাতকৈ অধিক সন্তান থাকিব নালাগিব। 85,000 টকা পাবলৈ হলে চৰকাৰৰ তৰফৰ পৰা মহিলাসকলে আৰু এছচি এছটিৰ ক্ষেত্ৰত চাৰিটাতকৈ অধিক সন্তান থাকিলে আপুনি এই 85,000 টকা নাপাব। কেবিনেটত মন্ত্রী জয়ন্ত মল্ল বৰুৱাই মন্তব্য কৰিছিল, কি কৈছিল শুনোৱা হওক। আমার মুখ্যমন্ত্রী ডাঙরিয়ার এটা নতুন আসনি, যে আসনির জড়িয়ে আমি আত্মসহায়ক গোটর মহিলাসকলক ব্যক্তিগতভাবে ব্যবসায় উন্নতিকরণের কারণে এক আসনি অনার কথা ইতিমধ্যে আমি ঘোষণা করেছিল। সেই ঘোষণা অনুযায়ী আজির কেবিনেটে মুখ্যমন্ত্রীর উদ্যমিতা অভিযান নামেরে এখন আসনি আনে আৰু ইয়াৰ গাইডলাইনসমূহ ঠিক কৰে। এই মুখ্যমন্ত্ৰীৰ উদ্যমিতা অভিযানৰ জৰিয়তে আমাৰ আত্মসহায়ক গোটৰ মহিলাসকলক তেখেতসকলৰ ব্যৱসায় বৃদ্ধি বা যাৰ জৰিয়তে গ্ৰাম্য অৰ্থনীতি আগবঢ়াই নিব পাৰি তেনেকুৱা ধৰণৰ ব্যৱসায় বৃদ্ধিৰ কাৰণে প্ৰথম পৰ্যায়ত প্ৰথম তেওঁলোকক 10,000 টকা অনুদান দিয়াৰ কথা কোৱা হয়। তাৰ পিছত যিসকলে এই 10,000 টকা সঠিকভাৱে ব্যৱহাৰ কৰি তেওঁলোকৰ উপাৰ্জন বৃদ্ধি কৰিব তেখেতসকলক ছেকেণ্ড ফেজত 25,000 টকাৰ লোন দিয়াৰ কথা আঁচনিত উল্লেখ থাকে আৰু এই লোনৰ 50% 12,500 টকা ৰাজসাহায্য হিচাপে পাব। তাৰ পিছত সেই 25,000 টকা যিসকলে সুন্দৰভাৱে ব্যৱহাৰ কৰি তেওঁৰ ব্যৱসায়টো আগবঢ়াই লৈ যায় তেখেতসকলক তৃতীয় পৰ্যায়ত 50,000 টকা আৰু এই 50,000 টকাৰ যিটো সুতৰ যিটো ইণ্টাৰেষ্ট ছাবভেনশ্যন বুলি কোৱা হয় সুতটো মাফটোক আমাৰ চৰকাৰৰ ফালৰ পৰা বা সাহাৰ্য হিচাপে দিয়া হ'ব। গতিকে মুখ্যমন্ত্ৰীৰ উদ্যমিতা অভিযান আঁচনিৰ জৰিয়তে আমাৰ গ্ৰাম্যাঞ্চলত থকা যিসমূহ ছেল্ফ হেল্প গ্ৰুপ আছে, আত্মসহায়ক গোট আছে, এই আত্মসহায়ক গোটত প্ৰায় 39 লাখ মহিলা ইয়াত আত্মসহায়ক গোটৰ সদস্য হিচাপে আছে। এই 39 লাখ মহিলাৰ কাৰণে এই আঁচনিখন অনা হৈছে মুখ্যমন্ত্ৰীৰ উদ্যমিতা অভিযান। এই মুখ্যমন্ত্ৰীৰ উদ্যমিতা অভিযানৰ জৰিয়তে প্ৰথম পৰ্যায়ত এই মহিলাসকলে 10,000 টকা তেওঁলোকে লাভ কৰিব। তাৰ এই 10,000 টকা তেওঁলোকে গ্ৰেণ্ড হিচাপে ৰাজসাহায্য হিচাপে পাব। তাৰপিছত তেখেতসকলে ব্যৱসায়টো ভালধৰণে কৰি নিলে, আগবঢ়াই নিলে আকৌ 25,000 টকা বেংকৰ পৰা লোন হিচাপে পাব। তাৰ 50% 12,500 টকা ৰাজসাহায্য হিচাপে অসম চৰকাৰে দিব আৰু তাৰপিছত তেওঁ ব্যৱসায়টো আৰু আগবঢ়াই নিয়াৰ লগে লগে থাৰ্ড ইনষ্টলমেণ্ট 50,000 টকা পাব, য'ত ইণ্টাৰেষ্ট ছাবভেনশ্যন বা তেওঁলোকৰ সুতৰ যিটো মাফ সুতটো মাফ কৰি দিয়া হ'ব। গতিকে এই ধৰণে মুখ্যমন্ত্ৰীৰ উদ্যমিতা অভিযানৰ জৰিয়তে আজিৰ এই এটা নতুন মহিলাসকলক আগবঢ়াই নিয়া, নাৰী সবলীকৰণ আৰু গ্ৰাম্য অৰ্থনীতিক আগুৱাই নিয়াৰ এক সুন্দৰ অভিযান আৰম্ভ কৰা হ'ল, যি অভিযান অহা 16 জানুৱাৰীৰ পৰা ইয়াৰ পত্ৰ দিয়া হ'ব। 16 জানুৱাৰীৰ পৰা মহিলাসকলে আবেদন কৰিব পাৰিব। এক মাহৰ কাৰণে এই প্ৰপত্ৰ দিয়া হ'ব, এক মাহ তেওঁলোকে আবেদন কৰিব আৰু 16 জানুৱাৰীৰ পৰা এই প্ৰপত্ৰ পাব আৰু 16 জানুৱাৰীৰ পৰা আবেদন আৰম্ভ হ'ব। তাৰ এই গোটেই ব্যৱস্থাটোত যি বাছনি প্ৰক্ৰিয়া হ'ব, ইয়াত প্ৰতিখন জিলাৰ অভিভাৱক মন্ত্ৰী তাত অধ্যক্ষ হিচাপে বা সভাপতি হিচাপে থাকিব আৰু আয়ুক্ত ডাঙৰীয়া ইয়াৰ মেম্বাৰ ছেক্ৰেটাৰী হিচাপে থাকিব। গতিকে আজিৰ এই মুখ্যমন্ত্ৰীৰ উদ্যমিতা অভিযানে নিশ্চয়কৈ অসমৰ নারী সবলীকরণের ক্ষেত্র আর গ্রাম্য অর্থনীতির উন্নয়নের ক্ষেত্র এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করব বলে আমি আশা রাখিছো। আর এ আছিল কেবিনেটত যি সিদ্ধান্ত লৈছিল রাজ্য সরকারে। কেবিনেটর বৈঠকের পিছত সংবাদক সম্বোধন করে মন্ত্রী জয়ন্ত মল্ল বৰুৱাই এই ঘোষণা করেছে, 85,000 কোটি টাকা রাজ্যের 39 লাখ মহিলায় লাভ করব। এই ক্ষেত্রে কিন্তু পাঁচটাক শর্ত বান্ধি দিছে হিমন্ত বিশ্ব শর্মা সরকারে। রাজ্যের লাখ লাখ মহিলার একাউন্টত সুমাব 85,000 কোটি টাকা, প্রপত্র পূরণ করে এই ধন পাব। এই ধন লাভ করবলে কি করব লাগিব আমি জানাই আছো। আধার লিঙ্ক থাকা সেভিংস একাউন্ট লাগিব, আত্মসহায়ক গোট ফেসারেশন
কোঅপারেশন ব্যাংক আদের ডিফল্টার হব না লাগিব নিজে এটা উপার্জন সৃষ্টিকারী কার্যকলাপত জড়িত থাকিব লাগিব জেনারেল কাস্ট ওবিসি এম ওবিসির ক্ষেত্র তিনিটাত কই অধিক সন্তান থাকিব না লাগিব মহিলা সকলৰ এসসি এসটি ক্ষেত্র মহিলার চারিটাত কই অধিক সন্তান থকা সকল বিবেচিত নহব এই আসনির বাবে মহিলা সকলে প্রপত্রত উল্লেখ করিব লাগিব ফর্মতে আপুনি ফিলআপ করিব লাগিব আপনার সন্তান কেজন আছে 39 লাখ মহিলায় তিনিটা পর্যায়ত লাভ করিব 85,000 কই টাকা 16 জানুয়ারীর পর প্রপত্র পূরণ করে লাভ করিব এই ধন রাজ্যের প্রতিটি আত্মসহায়ক গোটর মহিলালয় এই বৃহৎ ঘোষণা মুখ্যমন্ত্রী উদ্যমিতা অভিযান আসনের অধীনত এই ধন লাভ করিব প্রথম পর্যায়ত 10,000 টাকা দিব সরকারে দ্বিতীয় পর্যায়ত 25,000 টাকা 50% ইয়ারে রাজ সাহায্য দিব সরকারে তৃতীয় পর্যায়ত 50,000 টাকা লাভ করিব প্রতিগৰাকী মহিলাই লাভ করিব এই ধন এই টকার সুদ বহন করিব রাজ্য সরকারে মহিলা সবলীকরণের উদ্দেশ্যে এই বৃহৎ ঘোষণা করেছে রাজ্য সরকারে এই ধন পাবলে আপনার কি কি থাকিব লাগিব আমি ইতিমধ্যে জানাইছো সেভিংস অ্যাকাউন্ট খন আসলতে লিঙ্ক থাকিব লাগিব আধার কার্ডর হইতে আধার লিঙ্ক থাকা সেভিংস অ্যাকাউন্ট লাগিবই 85,000 টাকা লাভ করবলে 5টা শর্ত যেহেতু আছে আত্মসহায়ক গোট ফেডারেশন ব্যাংক আদি ডিফল্টার হব না লাগবে মহিলা অকল নিজে মহিলাগৰাকী নিজে এটা উপার্জন সৃষ্টিকারী কামৰ সৈতে জড়িত হব লাগিব সন্তানৰ ক্ষেত্ৰতো শর্ত দিয়া হৈছে জেনেৰেল ওবিসি এম ওবিসির মহিলার তিনিটাতকৈ অধিক সন্তান থাকিব নালাগিব এসসি এসটি ক্ষেত্ৰত চাৰিটাতকৈ অধিক সন্তান থকা অকল বিবেচিত নহব আৰু মহিলাসকলে প্ৰপত্ৰত উল্লেখ কৰিব লাগিব যে আপোনাৰ সন্তান কেইটা আছে এয়া 5টা শর্ত মুখ্যমন্ত্রী উদ্যমিতা অভিযান আসনের ধন লাভ করবলে 5টা শর্ত বান্ধি দিছে কেনেক ধন লাভ করব আমি জানাই আছো 16 জানুয়ারীর পর আবেদন করব পাৰিব এমাহর বাবে আবেদন করব পাৰিব সময়সীমা এমাহ দিয়া হয়েছে কালির দিন ক্যাবিনেটত কি কৈছিল মন্ত্রীগুলো পুনর্বার সেই মন্তব্য আগবাইছে আমার মুখ্যমন্ত্রী ডাঙরিয়ার এটা নতুন আসনি যে আসনির জড়িয়ে আমি আত্মসহায়ক গোটর মহিলাসকলক ব্যক্তিগতভাবে ব্যবসায় উন্নতিকরণের কারণে এক আসনি অনার কথা ইতিমধ্যে আমি ঘোষণা করেছিল সেই ঘোষণা অনুযায়ী আজির ক্যাবিনেটে মুখ্যমন্ত্রীর উদ্যমিতা অভিযান নামেরে এখন আসনি আনে আর ইয়ার গাইডলাইন সমূহ ঠিক করে এই মুখ্যমন্ত্রীর উদ্যমিতা অভিযানের জড়িয়ে আমার আত্মসহায়ক গোটর মহিলাসকলক তেখেতসকলের ব্যবসায় বৃদ্ধি বা যার জড়িয়ে গ্রাম্য অর্থনীতি আগবাই নিব পারি তেনেকা ধরনের ব্যবসায় বৃদ্ধির কারণে প্রথম পর্যায়ত প্রথম 10,000 টাকা অনুদান দিয়ার কথা কোয়া হয় তারপর যখন এই 10,000 টাকা সঠিকভাবে ব্যবহার করে উপার্জন বৃদ্ধি করব তেখেতসকলক সেকেন্ড ফেজত 25,000 টাকার লোন দিয়ার কথা আসনিত উল্লেখ থাকে আর এই লোনের 50% 12,500 টাকা রাজ সাহায্য হিসাবে পাব তারপর সেই 25,000 টাকা যখন সুন্দরভাবে ব্যবহার করে ব্যবসায়টা আগবাই লই যায় তেখেতসকল তৃতীয় পর্যায়ত 50,000 টাকা আর এই 50,000 টাকার সুতর যেটু ইন্টারেস্ট সাবভেনশন বলে কোয়া হয় সুদটু মাপটুক আমার সরকারের ফলপরা বা সাহায্য হিসাবে দিয়া হব গতি মুখ্যমন্ত্রীর উদ্যমিতা অভিযান আসনির জড়িয়ে আমার গ্রাম্যাঞ্চল থাকা যুম সেলফ হেল্প গ্রুপ আছে আত্মসহায়ক গোট আছে এই আত্মসহায়ক গোটত প্রায় 39 লাখ মহিলা ইয়াত আত্মসহায়ক গোটর সদস্য হিসাবে আছে এই 39 লাখ মহিলার কারণে এই আসনি আনা হয়েছে মুখ্যমন্ত্রীর উদ্যমিতা অভিযান এই মুখ্যমন্ত্রীর উদ্যমিতা অভিযানের জড়িয়ে প্রথম পর্যায়ত এই মহিলাসকলে 10,000 টাকা লাভ করব তার এই 10,000 টাকা গ্র্যান্ড হিসাবে রাজ সাহায্য হিসাবে পাব তারপর তেখেতসকলে ব্যবসায়টা ভাল ধরনের করে নিলে আগবাই নিলে আকৌ 25,000 টাকা ব্যাংকের পর লোন হিসাবে পাব তার 50% 12,500 টাকা রাজ সাহায্য হিসাবে সরকারে দিব আর তারপর ব্যবসায়টা আরো আগবাই নিয়ার লগেলগে থার্ড ইনস্টলমেন্ট 50,000 টাকা পাব যত ইন্টারেস্ট সাবভেনশন বা সুতর যে মাপ সুদটা মাপ করে দিয়া হব গতি এই ধরনের মুখ্যমন্ত্রীর উদ্যমিতা অভিযানের জড়িয়ে
আজির এই এটা নতুন মহিলা সকলক আগবঢ়াই নিয়া নারী সবলীকরণ আর গ্রাম্য অর্থনীতিক আগুয়াই নিয়ার এক সুন্দর অভিযান আরম্ভ করা হল, যে অভিযান অহা 16 জানুয়ারীরপরা ইয়ার পত্র দিয়া হব। 16 জানুয়ারীরপরা মহিলা সকলে আবেদন করিব পারিব, এক মাহর কারণে এই প্রপত্র দিয়া হব, এক মাহ তেওঁলোকে আবেদন করিব আর 16 জানুয়ারীরপরা এই প্রপত্র পাব আর 16 জানুয়ারীরপরা আবেদন আরম্ভ হব। তার এই গোটেই ব্যবস্থাটুত যে বাছনি প্রক্রিয়া হব, ইয়াত প্রতিখন জেলার অভিভাবক মন্ত্রী তাত অধ্যক্ষ হিসাবে সভাপতি হিসাবে থাকবে আর আয়ুক্ত ডাঙরিয়া ইয়ার মেম্বার সেক্রেটারি হিসাবে থাকিব। গতিকে আজির এই মুখ্যমন্ত্রীর উদ্যমিতা অভিযানে নিশ্চয়কৈ অসমর নারী সবলীকরণের ক্ষেত্র আর গ্রাম্য অর্থনীতির উন্নয়নের ক্ষেত্র এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করিব বলে আমি আশা রাখিছো।